কোনটি ঐশ্বিক অর্থ কয়েন? ইউরোকাপ কোন খেলার সঙ্গে যুক্ত? পোলো। কোন ব্যক্তিকে ভারতীয় ফুটবলের জনক বলা হয়? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। সুন্দরবন কত সালে জাতীয় উদ্যানের মর্যাদা পায়? 1984 সালে। প্রথম বাংলা মাসিক পত্রিকা কোনটি? দিগদর্শন। কোন তড়িৎচুম্বকীয় তরঙ্গের তরঙ্গদৈর্ঘ্য কম? গামারশ্মি। ডোনার কাপের খেলা প্রথম কোন শহরে হয়? সিমলা। 2022 সালে ভাটনগর পুরস্কার পাচ্ছেন কতজন বৈজ্ঞানিক? 12 জন। কোন ধাতুকে ছুরি দিয়ে কাটা যায়? সোডিয়াম। ইউকাটান প্রণালী কোন দুটি দেশকে যুক্ত করেছে? মেক্সিকো ও কিউবা।